তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে সকাল সকাল একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে কেবি সাউন্ড। আর এই কেবি সাউন্ড হচ্ছে সিকি টাউনের কেবি সাউন্ড, মানে চন্দ্রকোনা রোড। আর এই যে কেবি সাউন্ড, এই সেটআপটা চলছিল মেঘা চণ্ডীপুর, যেটা হচ্ছে নারাজল লাইনে ঝলকার পাশে গ্রামে বাজছিল। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে নিচে রয়েছে 4টে পপ ব্যাস আর ওপরে রয়েছে 4টে মিড। আর দেখতে পাচ্ছ কীভাবে কমিটির ভাইদেরকে দাদাদেরকে কীভাবে নাচাচ্ছে কেবি সাউন্ড। আর খুব সুন্দর একটা লুক কেবি সাউন্ডের, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর কেবি সাউন্ডের শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, লং ভিডিও আমার চ্যানেলে একটাও ছিল না। তো প্রথমবার কেবি সাউন্ডের ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ বেশি বড় করলে তোমরা অবশ্যই স্কিপ করে দেখবে। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। Remix.